সেই তো দল বেঁধে উড়ে গেল। যাই হোক, আমরা ওদের আর কোনো ক্ষতি করার জন্য কিংবা ধরার জন্য আসিনি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 14ই জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ, পৌষ মাসের শেষ দিন। বক সদৃশ বড় বড় কিছু পাখি উঠছে আকাশে। এগুলো শামুক খোল, আর জামালপুরে আঞ্চলিক ভাষায় বলে শামুক ক্যাঁচা পাখি। এগুলির প্রধান খাবারই হচ্ছে শামুক। অবস্থান করছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার চিনিতুলা বন্দে। চমৎকার উদ্রোজ্জ্বল একটি পৌষের সকাল। যদিও আজ পৌষ মাস শেষ হতে চলছে, আগামীকাল থেকে মাঘ মাস পড়বে। মাঘের শীতে বাঘ কাঁপে। মাঘ মাসের শীতের বাতাসের ঠান্ডা বোঝা যাচ্ছে। রোদের মধ্যেও ঠান্ডা বাতাস গায়ে শীত শীত ভাব এনে দিচ্ছে। বকের মতোই দেখতে পাখিগুলো, সাইজে বকের চেয়ে অনেক বড় এবং ঠোঁট অনেক লম্বা শক্ত ঠোঁট। শামুক ভেঙে কিংবা শামুকের মুখ দিয়ে ঠোঁট ঢুকিয়ে শামুকের নরম অংশ খায়। তো চিনিতলা বন্দে বীজতলা প্রস্তুত করা হয়েছে। ধানের জ্বালা, এখানে আঞ্চলিকভাবে জ্বালা বলা হয়। দেখি পাখিগুলোর কাছে যাওয়ার চেষ্টা করি। নিচে আরো কিছু পাখি বসে আছে, যদিও এরা অনেক চালাক, উড়ে পালিয়ে যায়। এখানে অনেকগুলি দেখা যাচ্ছে। উড়ে উড়ে পালিয়ে যাচ্ছে। ডিস্টার্ব করার জন্য দুঃখিত। দূরে গিয়ে বসলো। ও সেই তো দল বেঁধে উড়ে গেল। যাই হোক, আমরা ওদের আর কোনো ক্ষতি করার জন্য কিংবা ধরার জন্য আসিনি, বরং তাদের সেভ রাখার জন্য জনসচেতনতা তৈরি করছি। একটু বিরক্ত করলাম, তাদের সংখ্যাটি দেখলাম যে আসলে কতগুলো। আকাশ কালো করে উঠছে। পাক খাচ্ছে, কেমন পাক খেয়ে খেয়ে উড়ে উড়ে একদিকে চলে যাচ্ছে। শামুক খোল পাখির পালক মাটিতে পড়ে আছে। তো এমন একটি গাছের নিচে এসেছি, এখানে পাখিগুলো এসে বিশ্রাম নেয়, রাতেও হয়তো থাকে। এখন উড়ে খাবারের জন্য চলে গেছে, দুপুরে হয়তো আসবে। এখন সকাল 10টা সাড়ে 10টা। এই যে পাখিগুলোর বিষটা দেখা যাচ্ছে, সাদা সাদা বিষটা পড়ে আছে। তারপর এই যে শামুক, সরি এটা ঝিনুক ধরে এনেছে। তারপর যে এখানে কিছু পালক আছে, এই যে ঝিনুক। এরা মূলত শামুকগুলো হয়তো খেয়ে ফেলে আর ঝিনুকগুলো ঠোঁটে কামড়ে ধরে নিয়ে আসে। এই যে সাদা সাদা বিষটা দেখা যাচ্ছে।
মোটামুটি পুরাতন একটি গাছ, বড় গাছ, যেন মনে হয় চুন ছিটিয়ে দিয়েছে কেউ। পুকুরে যেভাবে চুন দেয়, যে গাছের গোড়াতে একদম সাদা করে ফেলেছে। আরাটি আগে আরো বড় ছিল, অনেক গাছপালা ছিল। এখন লোকজনের বসতি হওয়াতে গাছপালা কেটে একদম বিলীন হওয়ার পথে। এই জন্যে পাকপাখালিও বিলীন হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে।